আমরা তেল শেষ হয়ে গেছে আমরা নাগিন আগে ঠেলাই যাওয়া লাগবো নাগিন পাঠাইছি তেল না এগিয়ে আবার তার বাড়ি থেকে সবিন তেল লইয়ে লেগে দেবো সবই তেল মানে Have a relax. See you not for my. আগুলে টান মারি সিরিলা It's me, Sheikh Ahmed. আসসালামু আলাইকুম হেই গাইস ইটস মি আরিফ and you are watching my video moto vlogging আর আজকে আমরা যাচ্ছি কোন জায়গায় আমরা আলুবাগান রিসোর্ট হিল রিসোর্ট তো আমি নতুন ব্লগিং শুরু করেছি আর এটা আমার ফার্স্ট ব্লগ তো আপনারা এনজয় করবেন হেই গাইস এই যে আমি আর এই যে আমার ভাই গরিবের বন্ধু গরিবের ভালোবাসা আর কিছু না সিঙ্গেলদের ভালোবাসা বাইকের সাথে একজন বাইকারের ভালোবাসা বাইকের সাথে তো ক্যামেরার পিছে কিছু মানুষ আছে তারা আপনারা এখন পরে দেখবেন আর তারা দেখাইমু সমস্যা নাই আশা করি দেখাইমু কিন্তু ক্যামেরাম্যান আছে আমরা খুব জনপ্রিয় ব্লগার ইউটিউবার সে হলো শুভস ব্লগ এর ওয়াইটি মেম্বার নাই লিডার সিইও তুমি সুন্দর করে বলতে শিখো বাচ্চা সিইও মানে কিটা চিফ এক্সক্লুসিভ অফিসার ওহো হাসানি আচ্ছা হইলো আচ্ছা তুই আচ্ছা, ব্লগ তাদের শুরু করলে পরে শুদ্ধ দেখাবো। ভাষা দিয়া এখন সিলেটি মতো শুনে আচ্ছা সিলেটি ব্লগার হে রাইডার আরিফ হ্যাঁ সিলেটি ব্লগার মানে আগু ও সালাম কইলি ভিউয়ার্স ভুল করি ফাউল লাগি গেছিল আর আমার নাগিন বন্ধুয়ে কইলো যে ফাউল লাগলে বলে সালাম করা লাগে নাইলে বিপদ হয় ক্যামেরার পিছে যারা আছে তারা তাদেরকে একটু পরে দেখবেন আর কি কইতাম কিন্তু খবর নাই ক্যামেরার পিছে যারা আছে তারা পরে দেখবেন রাস্তায় ভিউটা নিতে থাকেন আর চিল ব্রো চিল তো গাইজ আমরা এখন তামাবিল রোডের দিকে আছি এখন আমরা জয়ন্তা থেকে তামাবিল মহাসড়কে মানে এই পথ দিয়ে আমরা যাতায়াত করব এখন আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের হিল রিসোর্টে আর রাস্তার ভিউটা নিতে নিতে আপনারা দেখতে থাকুন রাস্তায় অনেক কিছু আছে দেখার মতো আর আপনারা যেটা চান ওটাও আছে দেখতে থাকুন আপনারা সো গাইস বেশি বেশি করে সাপোর্ট করবেন হয়তো আমি অতটা ভালো করে ব্লগ করতে পারছি না কারণ আমি এখনো প্রফেশনাল নাই তো প্রফেশনাল হলে হয়তো ভালো করে করতে পারবো বাইকও একটা লইলিও সমস্যা নাই আর রাস্তায় দুর্ঘটনা তো পাওয়া যায় না এই জন্য ওই যে বাসের পিছে লেখা আছে সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য তো ভালো থাকলে আল্লাহ তাআলা রাখবে আর ভালো না রাখলে আল্লাহ তাআলা রাখবে Let's enjoy. সো গাইজ আর আশা করি রোড ভিউটা আপনারা এনজয় কররা সো এখন আমরা আছি সিলেট জৈন্তাপুর শ্রীপুর নামক স্থানও সো আপনারা দেখতে পাররা খুব সুন্দর পরিবেশ আর ওয়েদারটা কিন্তু আজকে জোস আর এখন যে দেখতে পাররা চা বাগান সো আমরা এখন হালকা একটা ব্রেক নিব আর ব্রেক নিয়ে আপনারা ওয়েদার দেখাইব আর এখন যে জায়গাটা আছে তো ওই জায়গার একটা ভিউ দেখে লোকটা চা বাগানোর তো আমরা চাঁদমোহর এরিয়ার যে আমার চা বাগান হইতো না এমন কোনো কথা আছে
ভিউয়ার্স আমরা আপনারা তো দেখিও লইলা যে শ্রীপুর পিক চা বাগানের দৃশ্য অসাম লাগে আর কি। আমরা তাকিয়েও মনে করেন যে প্রতিদিন আই ভাই চক্কর আর কি বারোই লগরিতে একলগে আইলেও ভাই মোটরসাইকেল নিয়ে। তো ভিউয়ার্স একটা কথা বলার আসলো যে আমি আসলে প্রফেশনাল ব্লগার নাই, এর লাগে আসলে কথা একটু আটকে দিতে পারে বা সমস্যা হইতে পারে আমার। তো আপনারা এখন ক্ষমার দৃষ্টিতে যাবেন। আর আমি প্রথম যেহেতু ভিডিও বানাইলাম, তো আপনার কাছে পৌঁছিলে আপনারা দেখা যারা তারা একটা লাইক করবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইকের বলে আমি ভাববো যে আপনারা আমার ভিডিও চাই, তো আমি ভবিষ্যতে আপনারা যদি লাইক দেন, আমি যদি সাপোর্ট পাই, তাহলে আমি আরো ব্লগ মানে কন্টিনিউস করতে যাব। তো আমার লাইক দেন, কমেন্ট করবা, ইনশাল্লাহ সাবস্ক্রাইবও করবা। তো গাইজ আমি এখন অন্যরকমভাবে একটা সিনেমাটিক শট লইলাম। আর সিনেমাটিক শট বলতে অ্যাকচুয়ালি রোড ভিউ। সো দেখতে পারো নতুন একটা রিসোর্ট হয়েছে, ইনশাল্লাহ আমরা আরিফোর ব্লগের মাধ্যমে আইবো। আর আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাইবো আরিফোর মোটো ব্লগের মাধ্যমে। আর আরিফোর চ্যানেলের ডেসক্রিপশনে এবং আই বাটনে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো, শুভস ব্লগ ইউটিউব চ্যানেল। সো আমরা সিলেটি ভাষায় ব্লগ করি, অবশ্যই চ্যানেল ভিজিট করি আইবা। আর আমার চ্যানেলও আরিফোর চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো। আর দেখতে পাচ্ছি আমি এখন মানে রোড ভিউ যে লইরাম, মাঝে খালি সাই রয়েছে আমার হয়। তো অ্যাকচুয়ালি দেখলাম যে এই সাইড থেকে রোহিতপুরের খুব বেশি লাগে, সুন্দর করে রোড ভিউ লওয়া যান না। আর আশা করি ও রোড ভিউটা আপনারা এনজয় করা, খুব সুন্দর রোড ভিউ। সো আমার দৃষ্টিতে ভালো লাগে, জানি না আপনার কাছে কিলা লাগে। সো ফাইনালি উই আর ইন আলুবাগান রিসোর্ট এরিয়া। আমরা আইছি আলুবাগান রিসোর্টের সামনে। তো ওকে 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 আস্তে ধীরে আমি করে দিব। মুভি বেটা কুম্পালা Have a relax. See you not for mind. গাইজ আমরা অস্থির লেভেলে আমরা ঢুকলাম অন্যরকম ভাবে। We are finally in Alubagan Hill Resort. তো গাইজ দেখতে পারা ওটাও অ্যাকচুয়ালি আলুবাগান হিল রিসোর্ট। আর সিসিটিয়া তো দেখতে পারা পাহাড় ঝর্ণা। অ্যাকচুয়ালি এখন থেকে পালাভরি আর না, কারণ মেঘ তো নাই এখন, সো এর লাগেও আর কিটা। আর ভিউ তো দেখতে পারা আজকে যেহেতু এখন ঈদের সিজন চলে, সো অনেক পর্যটক আছেন, সো আপনারা চাইলে ঘুরাতে আইতে পারেন। অলরেডি অনেকে ওই ব্লগ করছো, অনেক ভিডিও বানাইছেন, অনেক রিপোর্ট আছে, মানে অনেক রিপোর্টার রাখলো এই জায়গা লই অনেক ভিডিও। অবশ্য আমিও ব্লগ করছি এই জায়গাত। আজকে আরিফে তার মতো করিয়া আইলো। সো আরিফ কিতা অনুভূতি? গরম লাগে কিতা করতে ভাই। যাই হোক বাইকে অত সময় আসলাম, ঠান্ডা লাগছে, এখন গরম লাগে আবার। আসলে আমরা প্রায় সময় আও এখন পালা লাগে, রিফ্রেশমেন্ট খুব পালা যায়। তো এখন আমরা আইছি আর একটু রেস্ট লইলে। আর অত সময় থেকে খালি আমার আর আরিফর মাত আমরা, বিকজ আমরা আইছি আগে আগে, আর তারা একটু কাজ আছে জনতা, তো তারা কাজটা শেষ করি আর আইলে ইনশাআল্লাহ সবার লগে দেখা হইব। আর আমার লগেও দেখা হইব। আমি খালি চিল্লাইরাম, বগর বগর করলাম, বাট ক্যামেরার সামনে আইরাম না। সো একটু করে আমি ক্যামেরার সামনে আইরাম। সামনে হইতে পারে এই ব্যাক সাইড কোন লাগে
ওই আমারও বেটা কলেজে সিলেট দিতে যা আইফোন আবার এটা মারছে তো সবটি নাচছে লাইক কে সেলিব্রিটি সবটি নাচছে ভিউয়ার গাইস সবাই ব্লগ গাইস সবাই দেখে লাইছেন সবাই দেখে লাইছেন বাট আমি এখন আইছি না ক্যামেরার সামনে সো আমি সবার লাস্টে আইলাম ক্যামেরার সামনে ভিউয়ার্স অত বকবক করছে হয়তো আপনারা মাথাও নষ্ট করে নিতে পারে তো তারে আপনারা এখন দেখতে যাইবা আসসালামু আলাইকুম এভরিওয়ান ইটস মি আশরাফ শুভ এন্ড ইউ আর ওয়াচিং রাইডার আরিফ তো গাইস কিটা কইতাম খুব ভালো লাগে এনে তোমার কমেন্ট চাইছে না ভাই তো তুমি মাথা লাগতো না আরিফে আমারে দিছে সুযোগ বুঝছো থ্যাংক ইউ আরিফ আমারে চান্স দেওয়ার লাগে তুমি যে ওই বেটা এমনো আরব চ্যানেলের সিইও সামনে পিছে হল ভাই মানে আয়া ক্যামেরা ধরে গাইস সুন্দর করে ইন্ট্রো দিতে দেন না দেখো কিটা করে খালি ডিস্টার্ব করে একটা সামনে আরেকটা ধরা লাগবে ওই ওকে ওই যাব তোমার ওখানটা লই আমার তোরা গালাতা আমার গালাতাই হোক একবারে হামাই দিও না ইয়া ভিতরে তো গাইস যেহেতু আজকে আরিফের চ্যানেল আমি তো কিটা কইতাম আরিফে মারতে পারে না বলা আরিফের চ্যানেল কিটা লাগে Have a relax. See you not for mind. ইউটিউবার পার্টনার প্রোগ্রাম হর তোর গুলে হর আউন্ডার রেসি তো দেখি দিলাম ব্লগার হইছে না জানো রে এমনি আজকে আমরা জেলা সিনেমাটিক শট লইয়া আইছি পার্টনার প্রোগ্রামে টিকটক ওটা লইয়া হর আমি এবেটার ফ্রেন্ড আজকে আমরা সুভাষ ব্লগের কাছ থেকে জানতে চাইবো পার্টনার এই ও ভাই মুবিন ভাই বলেন কোন বেটা শুভরিও গাইস এটা ওরা ব্যাকগ্রাউন্ড আলু বাগান রিসোর্ট তো বাঙ্গি লইছে কি আমার ফার্স্ট ব্লগ হইছে আলু বাগান রিসোর্ট আরিফের ফার্স্ট ব্লগ আলু বাগান রিসোর্ট তো একটা রিসোর্ট ইনা আমরা রিফ্রেশমেন্ট বেরা দিস্তার একটা বার আমারে তার প্রেম আপনারা আইবা ওই আমি ব্যবস্থা আছে সো থাকতে পারবা আমরা তো আইছি বারবিকিউ পার্টি করতে পারবা ওর সামনে ওই একবার করছিলাম প্রাইজ জমা করলাম কই Have a relax. See you not for mind. রইলাম একবার প্রাইজ জমা কই রইলাম সো মনে করো কানে মান বেলকনি তো বানে গেছে আমার লগে আপনারা আছেন তো এখন ও সাইড থেকে ভিউ দেখো গাজা খাই হই রাজা বাংলাদেশি গাজা আগের মতো পিনিক নাই কেন বাংলাদেশি গাজা আগের মতো পিনিক নাই আরে কি কর কথা সত্য শুভ লাগে আপনার ক্যামেরাম্যান বকবকার ক্যামেরাম্যান বকবকার এই আমার অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান আর তার সাবস্ক্রাইবার কিন্তু আইলে যদি আমার চ্যানেল নাও তাহলে তো ভালো হইছে তার ব্লগ কিন্তু দেখবে না কারণ হেরে সাপোর্ট দিবে আমার সাপোর্ট দিবে আর আমার চ্যানেলে যারা দুইজন লাগলে মাত্রাম আচ্ছা আমার চ্যানেল থেকে যারা ডেসক্রিপশন লাগা তার চ্যানেল দিবা তো তার একটু মাইদা খুল দিও যদি আমার চ্যানেল ডেসক্রিপশন এবং আই বাটন নেক্সট ভিডিও আই বাটন ডেসক্রিপশনে লিংক দাও আই ফর চ্যানেল সো যদি দিও আমিও তো দিব তুইও দিবে আর কিছু আমরা সো গাইস ও আমরা সব আর আরিফর বাইক তখন চিন্তা করতে পারবো আরিফর ব্লগ আমি নকিতা করি অ্যাকচুয়ালি আরিফে আমার ক্যামেরাম্যান বানাই দিছে এর লাগে আমি মানে মোবাইল আর তারা তো দিয়ে আর না তো ক্যামেরাম্যান যখন বানাইছে দেড়পালা করি হই কিছু কই দিবা তোমরা তোর মাস্টার কথা গোল অডিয়েন্সে তোর মুখ কান্তা দেখা ক্যামেরাম্যান হই গেল ক্যামেরাম্যান অল টাইম ক্যামেরাম্যান এখন কাইনে তোর ওই তার মাস্ক খুললাম নালে সিরিলা টান মারি হ্যাঁ না খুললে টান মারি সিরিলা মাস্ক খুলো অডিয়েন্সে তোমার মুখ দেখতা ও লাইভ চলে তো কমেন্ট করা তোর মুখ দেখতা সরি আচ্ছা এই লাইভ নাই ইয়ো করো কিটা কুল নাইলে আমি টানিয়া দিলাম মাইক্রো ভাই আসিলাম পরিয়া কুল সো গাইস ও আমি ও আরিফ ও নাইয়ান ও মুবিন আর ও দূর আতো বাইনি ও অর্জুন পিছে অর্জুন এটা খাই দেবা তোমার দেখা যান না এই গার্লফ্রেন্ড লোকে চ্যাট নাইয়ান প্রেজেন্ট আছো নিবা তুমি তো দেখা যান না সামনে থাকতে ইয়েস স্যার আই মজাক মুবিন তুমি কো লাভবায়ক লাভবায়ক কুবেরে কেন কথা কইলে বুলেট নাই তাও আমি আর বাকি গেলাম নাইলাম না সো গাইস আমরা অতিরিক্ত লেভেলে চিল করলাম মজা করলাম আড্ডা দিলাম আর ভিউ তো আর কিটা কইতাম আরিফর চ্যানেল ব্লগ করতাম আমি সো একটা আও নোগে আও ভাল্লে নোগে আও ভাল্লে নোগে আও ভাল্লে নোগে ও মোটা বলা মোটা এই দিয়ে তোর দরতা গাইস ইটস মি স্টেক আমি দেন আমার নাম্বার ট্রাই করে বললাম ওকে
Guys, বেটা ভাই চেষ্টা কর। hi guys, it's me Steak Ahmed and welcome to my new video. Guys, আচ্ছা আচ্ছা ওয়েলকাম টু নতুন ভিডিও। ও ভাই দেখা ও ভাই নামিও ভাই উঠে যায় ও ভাই দেখা ও ভাই বেটা আগামীতে ভিডিও আগামী দিনের ভিডিও কিন্তু আরিফ হলকে আমার রেসি ওয়েলকাম টু নতুন চ্যালেঞ্জ ভিডিও। কোন ভাই ও ভাই ও ভাই না ও ভাই Welcome to ক্যামেরা নতুন কান্তা challenge না আমিও ও আমিও ওই ক্যামেরা তো সুন্দর আর কেন রে? এই দেখো kiss me kiss. তোরা আচ্ছা ওয়েট একটু সামনে যা সামনে গিয়ে তো সবাই রে গাইস যেহেতু আরিফোর নতুন ব্লগ আমরা নিউ মেম্বার আছেন আইছো নাকি আমরা ফ্যান আর কি আমি ক্যামেরা ধরতে পারি না একটা সবই জানোই না ক্যামেরা ধরা লাগ তুমি একটু সো গাইস যেহেতু ওই নিচের আকাশটা দেখা নাই। আরিফোর নতুন ব্লগ সো আবার কও ওইছে আমরা আরিফ নিউ ভিডিও দেখি Guys. আমরা একজন ফ্যান আইছো নই দেখো আপনি অনেক মজার লোক যাই হোক মুন্না ভাই আবার কও আমরা মুন্না ভাই তাই না আমরা ফ্যান যেহেতু আছি আরিফোর আজকে নতুন ব্লগ ও উপলক্ষে আমরা কিন্তু আছি না বদমাস পুলা বাইন এপিসোডের ফুল গ্যাং আছে সো আমরা চুম্মা ভাই ও উপলক্ষে আরিফের এটা চুম্মা দিতে হইব অর্জন আরে তুই কিন্তু এটা চুম্মা ডিজার্ভ করস চুম্মা ব্লগ আছে আর আমরা চুমা ভাই কিন্তু শুভ গাইস আপনারা অলরেডি দেখি লাইছেন খে সো গাইস থাম্বনেইল দেয়ার কি আমি তাকো তোমরা আল্লাহর আওলা দেয়ার কি সো গাইস আমরা আল্লাহ সব সময় মজা করি তো অ্যাকচুয়ালি আরিফর ব্লগ আর আমি খালি কন্টিনিউ করলাম সো আস্তে আস্তে তারও হয়ে যাবো যে তো আমি ব্লগ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি সো এখন আর মানে সবার সামনে মারতে কোনো শরম লাগে না সব আপনারা সাপোর্ট আর আরিফে অ্যাকচুয়ালি মারতে পারেন না সবার সামনে শরম পার সো দেশে আমি কন্টিনিউ করলাম আর যেহেতু আরিফর ব্লগ হেও এখন থেকে চালায় যাইব সো এনজয় করুক আর আশা করি আজকে ব্লগটা এনজয় করছেন যেহেতু ফার্স্ট ব্লগের ভুল ত্রুটি হয়েছে আরও হারাই যারা নিয়া তো গাইজ শেষমেশ আরেকটা সিনেমাটিক শট দেখি লোকা দেন ব্লগটা অনেক এন্ড করে নিলাম তো ভিউয়ার্স চোখে পড়ছে ধুলো, চোখে পড়ছে। আমি তো পারতে নাই তা বেকার মাতিস না আচ্ছা কবিতা আবৃত্তি আমাদের সম্ভব না। তো আমার ব্লগ শেষ করে দিব। কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। এই তুমি এসব কি বলো পারবে না কেন চেষ্টা করলে সব সম্ভব চেষ্টা করলে সব সম্ভব ব্রো লাইক এম রইলো 50টা ইয়ো গাইজ Have relax. See you not for mind. 50টা লাইক কোনো কথা নাই ওই যাইব আর সিলেটি ব্লগার মানে আগুন তারিফ শেষ হইলো আমি আবাদি বলি। তো যেটা বাদ শেষ হইলো এখন তো ব্লগটা ভিউয়ার্স আর কিছু বলবো না, বেশি বকবক না করে। তুই সিচুয়েশন মারো এ 12 তারিখ ব্লগার আচ্ছা যাই হোক ব্লগ শেষ করে দিব। আর যাই হোক আমরা তেল শেষ হয়ে গেছে আগে ঠেলাই যাওয়া লাগবো নাকি না পাঠাইছি তেল না এগিয়ে আবার তার বাড়ি থেকে সব ইন্টার লইয়ে লিখতে হইব সবই তেল এই একদিন ডিজেল ভরিয়ে দিয়েছিল গাড়িতে। ওকে সো গাইজ আজকের ব্লগটা আমরা অতটুকু পর্যন্ত আসলো আর আরিফে আরো সুন্দর সুন্দর ব্লগ লই আইব আর আপনারাও তারা বেশি বেশি করে সাপোর্ট করুক সো ইনশাআল্লাহ দেখা আর আরিফর নেক্সট ব্লগ আরিফ নেক্সট ব্লগ আইব না তাড়াতাড়ি ইনশাআল্লাহ। সো গাইজ আপনারা সাপোর্ট করুক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লোক আরিফে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আইব সো দেখো আরিফর নেক্সট ব্লগ সুন্দর কোনো জায়গা সুন্দর কোনো পর্যটন স্পটও সো ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকুক সুস্থ থাকুক আসসালামু আসসালামু আলাইকুম আলাইকুম।